সাউন্ড ইফেক্ট একটি ভিডিওকে প্রফেশনাল এবং ভিডিওর কোয়ালিটিকে ইমপ্রুভ করার জন্য সাউন্ড ইফেক্ট কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তা আপনারা এই ভিডিও ক্লিপটি দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আপনারা সাউন্ড ইফেক্ট ছাড়া এই ভিডিও ক্লিপটি দেখুন। এখন সাউন্ড ইফেক্ট এড করার পর ভিডিও ক্লিপটি দেখুন। অর্থাৎ সাউন্ড ইফেক্ট একটি ভিডিওকে অসাধারণ করে তোলে। তাছাড়া আপনারা যদি কোনো ভিডিওতে টেক্সট অ্যাড করতে চান বা কোনো ফটো শো করতে চান তাহলে এই সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করে ভিডিওকে আরো প্রফেশনাল করে তুলতে পারেন। ইন্ডিয়ান বড় বড় ইউটিউবাররা সাউন্ড ইফেক্ট ব্যবহার করে ভিডিওকে অনেক ইন্টারেস্টিং করে তোলে। মূলত সাউন্ড ইফেক্টগুলো সব ক্যাটাগরিতেই ব্যবহার করা হয়, যেমন কমেডি, ব্লগ, ট্যাগ ইত্যাদি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টগুলো পাবো কোথায়? তার জন্য আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটে সাজেস্ট করব। তার নাম হলো পিক্সাবে। পিক্সাবেতে 90,000 প্লাস কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট রয়েছে। এই সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করার জন্য ডেসক্রিপশনে কোনো অ্যাট্রিবিউশন বা ক্রেডিটও দেওয়া লাগে না, শুধু পিক্সাবে থেকে ডাউনলোড করবেন এবং আপনাদের ভিডিওতে ব্যবহার করবেন। 100% কপিরাইট ফ্রি। চলুন দেখে নিন কিভাবে ডাউনলোড করবেন। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ইউজ করি তাই ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পর সার্চ বারে লিখব pixabay.com। তারপর এখানে সাউন্ড ইফেক্ট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। দেখুন এখানে লেখাই আছে রয়্যালটি ফ্রি সাউন্ড ইফেক্ট ফর ডাউনলোড এবং নিচে লেখা আছে ওভার 90,000 প্লাস ফ্রি সাউন্ড ইফেক্ট, অর্থাৎ 90,000-এরও বেশি সাউন্ড ইফেক্ট আছে এবং সবগুলোই কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট। এখানে সব ধরনের সাউন্ড ইফেক্ট আপনি পেয়ে যাবেন, যেমন নেচার, বার্ডস, উশ ইত্যাদি। তাছাড়া এখানে আপনারা প্রয়োজন অনুসারে সাউন্ড ইফেক্টগুলো সার্চ করতে পারবেন। যেমন আমার প্রয়োজন হাঁটার সাউন্ড ইফেক্ট, তাই আমি সার্চ বারে লিখবো ওয়াল্ক। ওয়াল্ক মানে হাঁটা। দেখুন হাঁটার অনেকগুলো সাউন্ড ইফেক্ট চলে এসেছে। এখন এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলেই এই হাঁটার সাউন্ড ইফেক্টটি ডাউনলোড হয়ে যাবে। আর এভাবে পিক্সাবে থেকে কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। মনিটাইজেশন ছাড়াও আরও 20টি উপায়ে ইউটিউব থেকে ইনকাম করতে চাইলে এই ভিডিওটি অবশ্যই একবার দেখবেন।